মিনা খাচ্ছে ভিজা খাবার। রুপি আন্তমাত আসে নাই। আমার দুইজন প্রাণী, একজন হয়েছে রুপি আর একজন হয়েছে মিনা। মিনা খাচ্ছে আর রুপি মনে হয় এই যে আজকে গেছে রুপি, রুপিও খাবে। এগুলো জ্বালায় পাগল করে গেছে, পাগল। আসো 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 আসো, দিচ্ছি খাও। তোমারে যা দিছি তুমি তাই খাও মিনা, রুপির দিক তাকাইও না, রুপিও তো একটু খাবে। দেখতে দেশি বিড়ালের মতন, কিন্তু খাবার দাবার বিদেশি। এরা ভাত মাছ খায় না। একটু রাখে গেছে, পার্কে ওঠে নাই, আবার একটু পর আসবে না। আজকে দুপুরের রান্না মুসুরির ডাল, করলা ভাজি, ডিম ভাজি। আবার বিকেলে রান্না করব। এই মাছের নাম জানি না, কি জানি কয় কাচ্চি মাছ না কি জানি, দেশে বেশ কোনোদিন খাই নাই। ওই জায়গায় আজকে আনি, মাঝে মাঝে খাই। এখানে লাউ ভাজি, ডিম ভাজি আর ওই ছোট মাছ। এইটা হচ্ছে কম ভাজির তরকারি আর এইটা হচ্ছে বেশি ভাজির তরকারি। একজনে মাছ কম ভাজা ভালোবাসে আর একজনে বেশি ভাজা পছন্দ করে। বেশি না ভাজলে মাছটা গন্ধ আসে কয়। লেবু জল দিয়ে ধুইলেও সার গন্ধ ছড়ায় না, তাই একেবারে ভাজা মাছ, টাটকা ভাজা মাছ তাই রান্না।